নমস্কার বন্ধুরা, বান্টির সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা বাচ্চাদের ব্রেকফাস্ট রেসিপি। এটা আমি আমার ছেলের জন্য প্রায় ট্রাই করে থাকি, আর আমার ছেলে ভীষণ পরিমাণে পছন্দ করে এটাকে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওটস বানানা স্মুদি রেসিপি, যেটা ভীষণই ফিলিং, ইয়ামি এবং মানে ততটাই কিন্তু পুষ্টিকর একটি ব্রেকফাস্ট রেসিপি। তো সবার প্রথমেই আমি বলে রাখি, এখানে আমি ব্যবহার করেছি ওটস, আলমন্ড অ্যান্ড বানানা মানে কলা। তো এখানে প্রত্যেকটা যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলো প্রত্যেকটাই ভীষণ নিউট্রিশিয়াস। তো অবশ্যই চলো কিভাবে বানাই সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো আগে দেখে নাও। এখানে রয়েছে 1 গ্লাসের কম দুধ, সঙ্গে রয়েছে আধ কাপ ওটস, সঙ্গে রয়েছে 2টো খেজুর যেটার সিডস আমি বের করে নিয়েছি, 4টে আমন্ড নিয়েছি যেটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভেজানোর পরে সকালে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা কলা নিয়েছি, সঙ্গে নিয়েছি মধু। তো চলো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি আমি এটা কিভাবে শেকটা বানাচ্ছি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিকে। তো কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি ওটসটা, আধ কাপ যে ওটস নিয়েছি সেটাকে আমি দিয়ে দিলাম। এটা একদম মানে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ড্রাই রোস্ট করে নিতে হবে, একদমই জোরে দেবে না, কারণ এটা কিন্তু খুব একদম লাল করে ভাজা চলবে না। দেখবে ওটসটা 1-2 মিনিট পরে অটোমেটিক্যালি না একটা সুন্দর গন্ধ মানে আসতে শুরু করবো ওটসটা থেকে, তখনই এই ওটসটা একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো আমাদের ওটস এখন রেডি, গ্যাস নিভিয়ে দিলাম। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 4টে আমন্ড দিয়ে দিলাম। এই আমন্ডটাকে আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2টো খেজুর, এটাকেও আমি ভালো করে গুঁড়ো করে নিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণে অ্যাড করব গরম জল, এতে করে যে বাদাম আর খেজুরের যে মিক্সটা সেটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে আর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এটা পুরো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বানানা মানে কলা কিন্তু আমি এখানে গোটাই অ্যাড করেছি, বাট হাফ দেখালাম তোমাদের কারণ হাফটা ক্যাপচার হয়নি। তো বানানাটা দিয়ে ঘুরিয়ে নিলাম, তারপরে আমি ওটসটা দিয়ে ওটা দিয়েও একবার মিক্সিটা চালিয়ে নিলাম। আর এবার অল্প অল্প করে দুধ অ্যাড করে মিক্সিটাকে ঘুরিয়ে নেব। একেবারে কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস দিলে কি হয় না, মানে প্রপার মিক্স হয় না, যেটা এখানে যে ওটস বা দানাগুলো থেকে যায় সেক্ষেত্রে অনেক সময় বাচ্চারা খেতে চায় না। তো এটাকে পুরো স্মুথভাবে ব্লেন্ড করার জন্য আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে বারবার মিক্স করছি। তো যাই হোক, এই আমাদের রেডি হয়ে গেছে স্মুদি। তো এখানে আমি বলে রাখি ওটসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা কিন্তু বাচ্চাদের কনস্টিপেশনের জন্য ভীষণই ভালো। এছাড়াও ওটসে থাকে ভিটামিনস, মিনারেল, ফসফরাস, জিঙ্ক, আয়রন, পটাশিয়াম। এছাড়া রয়েছে আমন্ডে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, যেটা কিন্তু আমাদের বোনসের জন্য ভীষণ পরিমাণে ভালো। এছাড়া আমি এখানে ইউজ করেছি বানানা, যেটা ভীষণই কমন একটা ফ্রুট, যেখানে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, প্রোটিন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তো এখানে যেটা একটা ওভারঅল হোলসাম মিল হয়ে গেল ব্রেকফাস্টের জন্য। এটা বাচ্চাকে অনেকক্ষণ পেট ভরা রাখবে, এনার্জেটিক রাখবে, এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা বাচ্চার বডিকে ভীষণভাবে হেল্প করবে গ্রোথে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।